আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ড্রিমস অফ আরবির আজকের পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সিপি স্টাইলে চিকেন বলের রেসিপিটি করে দেখাবো। চেষ্টা করেছি সব থেকে সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখানোর, সাথে এই বলগুলো কিভাবে ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারবেন সেটাও বলে দিব। চিকেন বলগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলে 1 কাপ পরিমাণের চিকেন কিমা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিমাটা বাইরে থেকে কিনেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে আমার মতো বাসাতে এই কিমাটা তৈরি করে নিতে পারেন। আমি এই চিকেন কিমাটা ছুরির সাহায্যে করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা ও 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ ব্যবহার করছি এবং সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তবে কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন আমি দিয়ে দিচ্ছি আমি আগে থেকে একটা পাউরুটির পিস গুঁড়া করে নিয়েছিলাম সেটা। এখন আমি এই সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিব। আমি পাউরুটি এবং কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি চিকেনটা বাইন্ডিংয়ের জন্য। হাতের সাহায্যে আমি সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর চিকেন বলগুলো তৈরি করার জন্য কিন্তু অবশ্যই বোনলেস চিকেনটা ব্যবহার করতে হবে। সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে যদি আপনাদের কাছে ডোটা মনে হয় একটু আঠালো আঠালো, সেক্ষেত্রে আপনারা তাহলে এই চিকেনের ডোটা 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে এটা সেট করে নিতে পারেন। তবে আমারটা একদম পারফেক্ট হয়েছে, তাই আমার ফ্রিজে রাখতে হয়নি। এখন আমি একটি টেবিল স্পুনের সাহায্যে এখান থেকে একটু একটু করে ডো নিয়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে একটু চেপে চেপে এটাকে গোল বলের মতো করে নিচ্ছি। আর বলগুলো করার আগে আমি হাতটা একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম। এইভাবে করে আমি সবগুলো বলই তৈরি করে নিয়েছি। দেখুন, কর্নফ্লাওয়ারের জন্য কিন্তু এই বলগুলোর বাইন্ডিংটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি আগে থেকে চুলায় একটি পাত্র বসিয়ে পানি গরম করতে দিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে আসলে আমি সবগুলো বল একে একে ছেড়ে দিচ্ছি। আমি আজকে কোনো স্টিমার দিয়ে এই বলগুলো স্টিম করব না। আমি এভাবে করে পানিতে দিয়েই বলগুলো তৈরি করে নিব। আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাইতে রেখে 10 মিনিটের জন্য এই চিকেন বলগুলো খুব ভালোভাবে পানির ভাপেই এই বলগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সবগুলো বল একে একে উঠিয়ে নিচ্ছি। এই বলগুলো আমি এখন সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। চেষ্টা করবেন বলগুলো গরম পানির ভাপে থেকে উঠিয়ে ঠান্ডা পানিতে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে। এতে করে ভেতরের দিক থেকে বলটা অনেক বেশি স্মুথ হয়। তবে হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আপনারা ফ্যানের বাতাসে এটা ঠান্ডা করে নিতে পারেন। এই পর্যায়ে আপনারা চাইলে এটা ফ্রোজেন করতে পারেন। সেক্ষেত্রে এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পর একটি এয়ারটাইট বক্সে করে 3 থেকে 4 সপ্তাহের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তবে আজকে আমি আপনাদেরকে এটা একটু ভেজে দেখাচ্ছি। আমি একদমই অল্প তেলে এই চিকেন বলগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। 5 মিনিটের মতো করে আমি এটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রাই করতে পারেন। 5 মিনিটের মতো আমি চিকেন বলগুলো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আমার চিকেন বলগুলো তৈরি হয়ে গিয়েছে। আজকের আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।